হ্যালো ভিউয়ার্স, নমস্কার। ওয়েলকাম টু মাই SS বেঙ্গলি ব্লগস চ্যানেল। আই হোপ তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি একটা সুন্দর জায়গায় যাচ্ছি, একটা ফার্মে। স্ট্রবেরি ফার্ম বা আপেল, ওখানে অনেক কিছুই পাওয়া যায় বিভিন্ন সিজনালে। তো ওই জায়গাটা আমার কখনো যাওয়া হয়নি। এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি, যে কিভাবে অ্যাকচুয়ালি গাছ থেকে ফল তোলার যে একটা আনন্দ বা মজা, সেটা আমি তোমাদের সাথে আজকে সেই জিনিসটা শেয়ার করব বা ওই জায়গাটা একটু ঘুরে দেখব। তো চলো তাহলে ওই জায়গাটা যাই এবং তোমাদের সাথে শেয়ার করি। আমরা এখন ফার্মে চলে এসেছি। তো ফার্মটা অনেক বড় হওয়ার কারণে এখানে তো পুরোটা হেঁটে যাওয়া সম্ভব না, তো গাড়িতে করে আমরা কিছু জায়গা এখানে ঘুরে দেখছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের সবজির চাষ হচ্ছে। বেশিরভাগ জায়গায় খুলে দিয়েছে, তবে বিভিন্ন টমেটো, আরো যে ফুলকপি, বাঁধাকপি যেসব চাষ হয় সেগুলো আরো কিছুদিন পর সেগুলো ওপেন করবে। এগুলো এখন চাষ করা শুরু হয়েছে মাত্র। দেখুন এখানে কত সুন্দর সুন্দর ছোট ছোট স্ট্রবেরি আপনারা দেখতে পাচ্ছেন, যে কিছু কিছু স্ট্রবেরি এখানে আছে সবুজ কালারের, এখানে দেখা যাচ্ছে। কিছু স্ট্রবেরি আবার একটু লালচে হয়েছে, আবার কিছুটা একটু বড় হয়েছে। তবে এখানে যখন আমরা স্ট্রবেরি গুলো পিক আপ করতে এসেছি, তখন আমাদেরকে একটা রুলস ওরা বলে দিয়েছে যে সব ধরনের স্ট্রবেরি আমরা এখান থেকে পিক আপ করতে পারবো না। যেগুলো নাকি একটু বেশি বড় হয়ে গিয়েছে বা একটু মাঝারি সাইজের, সেগুলোই পিক আপ করতে হবে। কারণ ছোটগুলো যদি আমরা পিক আপ করে, তো আদারওয়াইজ ওগুলো বড় হবে কি করে। তো যার জন্য ওখানে একটা নির্দিষ্ট, মানে একটা নির্দিষ্ট আকারের একটা স্ট্রবেরি আমরা এখান থেকে পিক আপ করতে পারবো। এখানে এই স্ট্রবেরি গাছগুলোর মধ্যে প্লাস্টিক দেওয়ার মূল কারণ হচ্ছে যাতে গাছে কোনো ধরনের পোকামাকড় না ধরে। তার জন্য পোকামাকড় থেকে মুক্ত হওয়ার জন্যই এখানে এই প্লাস্টিক গুলোকে দেওয়া হয়েছে।
এখানে যে তোমরা দেখতে পাচ্ছ যে গ্রিন হাউসের মতো এখানে ছোট ছোট চারা গাছগুলো, সেগুলো হচ্ছে টমেটোর এখানে গাছ। এগুলো আরো 2-3 মাস পর এখানে ওপেন করে দেওয়া হবে। এখন আস্তে আস্তে এগুলোকে বড় করা হচ্ছে। ওকে ফ্রেন্ডস, আপনারা যেহেতু দেখেছেন যে আমি এখান থেকে অনেক ধরনের স্ট্রবেরি তুলেছি এবং আপনাদের সাথে আমি শেয়ারও করেছি। অ্যাকচুয়ালি দিস ইজ মাই ফার্স্ট টাইম, তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে যে গাছ থেকে ফল তোলার যে একটা আনন্দ, সেটা কাউকে বুঝিয়ে মানে বলে হয়তো সেটা বোঝানো যায় না। তো আই হোপ তোমাদের ভালো লেগেছে এবং আমি চেষ্টা করেছি একটু একটু করে তোমাদের সাথে সবকিছু শেয়ার করার। এবং এখানে আরো কিছু সবজি ছিল, তোমার বিভিন্ন ধরনের লেটুস ছিল, বিভিন্ন ধরনের বিনস ছিল, মটরশুঁটি আমি কিছু তুলেছি, সেটাও তোমরা দেখেছো। তো সব ধরনের সবজি তো এখান থেকে নেওয়া হয়নি, বাট কিছু কিছু সবজি আমি এখান থেকে নিয়েছি। যা যা নেওয়া হয়েছে সেগুলো এখানে পেমেন্ট করে এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। আই হোপ তোমাদের আমার ভিডিওটা ভালো লেগেছে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। বাই।